সালামু আলাইকুম। আমরা যারা বাংলাদেশ থেকে দূরে আছি, আমাদের মন কিন্তু পড়ে আছে প্রিয় মাতৃভূমি, জন্মভূমি বাংলাদেশের কাছে। কারণ বাংলাদেশের মাটিই তো আমাকে লালন পালন করেছে। আমার পরিবার, আমার মা বাংলাদেশেই। বিশেষ করে বাংলাদেশে যাদের শৈশব কেটেছে গ্রামে, তাদের এই বিষয়গুলো অনেক বেশি নাড়া দেয়। বাংলাদেশের মাটি, বাংলাদেশের পানি এতটা সমৃদ্ধ, পৃথিবীর অন্যান্য দেশে এটা খুব কমই আছে, খুবই কম আছে। আমাদের দেশে আপনি খেয়াল করে দেখবেন, যে কোনো জায়গায় যদি যে কোনো শাকসবজির চারা আপনি রোপণ করতে চান, তাহলে কিন্তু খুব সহজেই হয়ে যায়। যদিও এখন অনেক কীটনাশকের ব্যবহার হচ্ছে, রাসায়নিক সার ব্যবহার হচ্ছে। তো সব কিছুকে যদি আপনি আলাদা করে রাখেন, তাহলে আমাদের মাটির একটা বিশেষ গুণ রয়েছে। আপনি পৃথিবীর অন্যান্য দেশে সফর করেছেন কিংবা যারা আছে তারা এই বিষয়টা কিন্তু খেয়াল করবেন, দেখবেন। তো মাটির স্বাদ আসলে ভুলে থাকা অসম্ভব। যখন ছোটোবেলায় আমরা দেখেছি ধান কেটে যখন বাড়িতে আনা হতো, তখন ধান সেদ্ধ করা হতো। সেই সেদ্ধ ধানের গরম যে হাওয়া বের হতো, আমরা সেখানে জলপাই, আলু এগুলো ভিতরে দিতাম। কিছুক্ষণ পর এগুলো বের করে নিয়ে আসতাম। বের করে নিয়ে এসে সেগুলোকে লবণ দিয়ে কিংবা আরও বিভিন্ন নিজের তৈরি করা মশলা দিয়ে খেতাম। ওইটার স্বাদ যে পৃথিবীর যে কোনো আচার থেকে ভাই উত্তম। এই জন্য আমি মনে করি যারা বাইরে আছে তারা অবশ্যই বাংলাদেশকে অনেক মিস করে। তো বাংলাদেশকে দেবার আমাদের অনেক কিছু রয়েছে। যারা দেশ থেকে অন্য দেশে উচ্চতর পড়াশোনা করছেন, গবেষণা করছেন, বিভিন্নভাবে ব্যবসা করছেন কিংবা তাদের শ্রম দিয়ে রেমিটেন্স আয় করছেন, দেশে পাঠাচ্ছেন, দেশের অর্থনীতিতে ভূমিকা রাখছেন, তাদের অনেক মিস হয় বাংলাদেশকে, এবং আমাদেরও হয়। সর্বোপরি প্রিয় মাতৃভূমি এবং জন্মভূমি বাংলাদেশকে আমরা দেখতে চাই একটি শান্ত, নিরিবিলি সেই গ্রামের পরিবেশের মতো। ছোটোবেলায় যখন আমরা গ্রামের সেই মেঠো পথ ধরে হাঁটতাম, যেমনটা মনে হতো, যেন মনে হতো আমি নিরাপদ, আমি নিরাপদ, আমাকে ভয় দেখাবার কেউ নেই, এমনটা মনে হতো। আমরা মাকে না বলে অনেক দূরে যেতাম, পুকুরে গোসল করতাম। কেন? কারণ আমি নিজেকে নিরাপদ মনে করতাম। কিন্তু আমি জানি না এখন সবাই আসলে এটা ফিল করছেন কি না। তবে আমি আশা রাখি বাংলাদেশ একদিন ওই পরিবেশ আবার ফিরে আসবে, এবং সেটা খুব শীঘ্রই আসবে ইনশাআল্লাহ। দেশের সকলের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা, এবং আপনাদের আমরা মিস করি।